হ্যালো গাইস, আপনাদের মাঝে আজকে আরেকটা নতুন সেট নিয়ে আমি চলে এসেছি। এই সেটটার প্রবলেম হয়েছে মাইক্রোফোন, মানে আপনার কথা এই ফোনটা থেকে শোনা যাচ্ছে না। আপনি যাকেই কল করতেছেন এই ফোনটার মাধ্যমে সে আপনার কথা শুনতে পারতেছে না, আবার আপনিও কথাটা একটু কম শুনতেছেন। তো চলুন দেখা যাক এটার কি কাজ করব আমরা। প্রথমে সেটের স্ক্রুগুলো খুলে ফেলতেছি, খুব সুন্দর করে স্ক্রুগুলো খুলে ফেলবো। আমি স্ক্রুর মাধ্যমে স্ক্রুগুলো খুলে ফেলতেছি সব। স্ক্রুগুলো অলমোস্ট খোলা শেষ। যেহেতু স্পিকারটাতে আপনি শুনতে পাচ্ছেন না, একটু কম সাউন্ড শুনেন, সেক্ষেত্রে আমি ব্রাশের মাধ্যমে কন্ট্যাক্ট ক্লিনারে বা ব্রাশের মাধ্যমে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। সেটাতে প্রচুর ধুলো আছে, সেই ধুলোগুলো ক্লিয়ার করে নিচ্ছি। রিসিভারের এই জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু অনেক ধুলা আছে, সাউন্ডটা একটু কম শোনা যাচ্ছে সে কারণে। খুব সুন্দর ক্লিন করে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা এটার মাইক্রোফোনটা চেঞ্জ করব। চলুন বোর্ডের সাথে লোয়ার শেলের স্ক্রুগুলো খুলে নিলাম। বোর্ডটা খুলে নিচ্ছি। এবার এটা থেকে মাইক্রোফোনটা আমরা চেঞ্জ করব। এখানে অনেক ময়লা দেখা যাচ্ছে মাইক্রোফোনের এই জায়গায়, সে কারণে মাইক্রোফোনের সাউন্ডের প্রবলেম হতে পারে, সেজন্য আমরা এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আয়রনের সাহায্যে অলরেডি আমি মাইক্রোফোন খুলে নিছি। এখন নতুন একটা মাইক্রোফোন আমি লাগাবো, লাগিয়ে চেক করে দেখব সেটটা ঠিক আছে কিনা। এই সেটটার মডেল হচ্ছে L270, সিম্ফনি L270 মাইক্রোফোন প্রবলেম। অলরেডি আমার হাতে একটা মাইক্রোফোন চলে এসেছে। লালটা অবশ্যই পজিটিভ লাইনে লাগাবো, কালোটা নেগেটিভ লাইনে লাগাবো। খুব ইজিলি আপনারা দেখে খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের সাপোর্ট বা উৎসাহ পেলে আমি কাজ করে খুব ভালো ফিডব্যাক দিতে পারবো আপনাদের। নতুন নতুন কাজ করার জন্য উৎসাহ পাবো ভিডিওগুলো করার জন্য। সো সবাই ভালো থাকবেন। অলরেডি আমার মাইক্রোফোন লাগানো শেষ। এখন আমি স্ক্রু দুইটা লাগিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে দুটা স্ক্রু লাগিয়ে দিবেন, যেখান থেকে যেই জায়গা থেকে যে স্ক্রুগুলো খুলেছেন সেই জায়গাটা সেই স্ক্রুগুলো লাগাবেন, না হলে কিন্তু কিপ্যাডটা ঠিক মতন কাজ করবে না। সেক্ষেত্রে আপনাদের জন্য কাজ করতে অনেক প্রবলেম হবে। অলরেডি আমরা সিমটা ঢুকিয়ে নিচ্ছি। সেটটা অন করব, তারপর চেক করব। সেটটা অন হচ্ছে না, মনে হচ্ছে সেটটাতে চার্জে বা ব্যাটারি কানেক্টরে ময়লার কারণে সমস্যা হচ্ছে। সেটাও চেক করে নিচ্ছি, অন হয়ে গেছে। তার মানে ব্যাটারি কানেক্টরে অনেক সময় ময়লা থাকলে সেটটা অন হয় না। আপনারা অবশ্যই আমার মতন জাস্ট ব্যাটারি কানেক্টরটা একটু নখের মাধ্যমে ক্লিন করে নেবেন, তাহলে দেখবেন প্রবলেম সলভ। অলরেডি আমি জিপি সেটের নেটওয়ার্ক চলে এসেছে। আমি এখন চেক করে দেখব যে সেটটা ঠিক আছে কিনা।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন।